অটল কুমার গানওয়ালা। দেবনে দেবনে আমি। কি কি দিবি না? আশীর্বাদ ফিরিয়ে দেবনে আমি, পালাবনে আমি। আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আজকের সন্ধ্যার সব থেকে বড় আকর্ষণ, ভারত বিখ্যাত গায়ক, আমাদের বাংলার গর্ব, শ্রী সুজন কুমার মল্লিক। বাবা, এই কি পটলের ছোট বাবু? বরুণের কাছে তো শুনেছিলাম, মস্ত বড় গায়ক, কিন্তু উনি চারিদিকে কাকে খুঁজছেন? হ্যাঁ, হয়তো পটলকে। আর সময় নষ্ট না করে শুরু করছি আজকের মূল অনুষ্ঠান, সুজন কুমার নাইট। নমস্কার, শুভ সন্ধ্যা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাকে আজ এখানে নিয়ে আসবার জন্য। আমি কয়েকটা গান গাইব, আশা করছি আপনাদের ভালো লাগবে। জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম
প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। এটা আমার মায়ের গান। তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না আমার মায়ের গান ছোট বাবু গাইছে কি করে। তুমি মোর জীবনের সাধনা। আমার থেকে ছোট বাবু তুলেছে, তাই হবে। কে তুই? কে তুই? তুই কে? কে তুই? তবে কি ছোটবাবু এই গানটা মার থেকে তুলেছে? মা কি ছোটবাবুকে চিনে? সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল গুনে ফুলকের আলপনা। আমাকে জানতেই হবে, আমাকে জানতেই হবে ছোটবাবু এই গান কি করে জানলো। আমাকে চেনার পরে জানতে চাইলো কেন যে আমি কে? সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে ফুলকেরি আলপনা। মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম যে জামিনী যাপনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। জান এই এই ছেলে কোথায় আছিস? ভেতরে যাচ্ছি গো, একটু ছাড় না গো, ভেতরে যাবো। ছোট বাবুকে একটা কথা জিজ্ঞেস করার আছে, জিজ্ঞেস করেই চলে আসবো। যেতে দাও না গো আমায়। ছোট বাবু? ছোট বাবু আর কে? হ্যাঁ ছোট বাবু আর কে? তো টিকিটটা কোথায়? ওই যে ছোট বাবু গান গাইছে। দেখা দেখা তো টিকিটটা কোথায় দেখা। একবার টিকিয়েই চলে আসব। ছেড়ে দাও আমায়, যেতে দাও। একদম না, চুপ করে দাঁড়িয়ে থাকবে এখানে, চুপ করে দাঁড়া। চলে গেলে আমায় ফেলে কি আগুন বুকে ছেলে, একদিনও দেখিতে তুমি এলে না। বলতে পারবে? পারবে। তুই যাকে খুঁজছিস সে আমি, আমি তোর বাবা। চলে গেলে বলতে পারবে পটলকে? সুজা বুকে জেলে একদিনও দেখিতে তুমি এলে না, তোমায় পেলে দুঃখ দেখাইতাম বুক ছিঁড়ে।
তোমায় পেলেই দুঃখের একটি বার যেতে দাও না গো। একদম না, একটি বার যেতে দাও। চুপ করে দাঁড়া, তোমাদের পায়ে পড়ে গো। আমাকে ছোট বাবুর সাথে কথা বলতেই হবে। কোথাও যাবি না, শক্ত ধর তো। আরে টিকিট কোথায়, টিকিট ছেড়ে দাও না। একদম না, তোকে বলেছি না একবার যাবি না। শক্ত ধর। তুমি মোর সাধনা, আমি তোকে কথা দিচ্ছি আমার জন্য তুই তোর বাবাকে খুঁজে পাবি, ফিরে পাবি, এটা আজ আমি তোকে কথা দিচ্ছি। কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু তাহান। সত্যিটা স্বীকার করা সাহস তোমার নেই সুজন কুমার, তোমরা কাজ করো, জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, কারণ তুমি তো ভীতু, তুমি কাহুষ। আগুন বন্ধু তাহান, কত বিরহীর সে কি সুজন কুমার কি গান ভুলে গেল নাকি? গান থেমে গেল কেন রে? কি কি হলো বলতো? চল তো চল তো ভেতরে গিয়ে দেখে আসি। চল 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 না। সুজন কুমার এত বড় গায়ক, তাহলে গান ভুলে গেল কেন? জানি না দাদা, তুই জানি না। কি হলো দাদা, পুরো টাকা তো নিয়েছেন, গানটা শুনবো, গান কোথায়? গান শুরু করুন, গান শুরু করুন। সত্যিটা স্বীকার করার সাহস তোমার নেই সুজন কুমার। কেন যে? কারণ তোমার মেরুদণ্ড নেই। প্লিজ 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 প্লিজ, আই এম সরি সরি সরি, একটু বসুন, আমি গাইছি। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। পটলের সঙ্গে দেখা হলে কি বলবো তুমি? প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি বন্ধু আমার, তুই যাকে খুঁজছিস আমি, মানো না আমি তোর বাবা। বলতে পারবে পটল কে সুজন? আরে দাদা, গানটা শোনাবেন নাকি শোনাবেন না? একটা গান গাইতেই রাত কভার করে দিল। ছোট বাবু কি ওরা জানো তাই বলছে? তোমার দুই চোখ যার জন্য হন্যে হয়েছিল, এই তো পটল। কি বলবে তুমি পটলকে সুজন? বলতে পারবে তুই যাকে খুঁজছিস সে আমি? বলতে পারবে? আমি তোর বাবা? কি হলো সুজন, বলতে পারবে আমি তোর বাবা? সত্যিটা স্বীকার করার সাহস তোমার নেই সুজন কুমার, কারণ তুমি তো ভীতু, তুমি কাপুরুষ। কাপুরুষ? তাহলে তুমি আমার কাছে প্রমিস করো, গটের নাম করে বলো যে আমার থেকে বেশি আর কাউকেই ভালোবাসবে না। পটলের কথা তুমি একদম ভাববে না, প্রমিস করো। মন থেকে মুছে ফেলব আমি পটলকে। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। তোমায় প্রথম যেদিন, বাবা যদি প্রমিস ভাঙে তাহলে তো আমি মরেই যাবো। Oh,
গাও ছোট বাবু। এটা আমার মায়েরা। এ হাত তুমি কোথায় পেলে ছোট বাবু? ছোট বাবু উত্তর দাও। ও হাত তুমি কোথায় পেলে? ছোট বাবু উত্তর দাও। আমি আর অনেক দূরে পালিয়ে যাও, আমার পিছনে আসিস না পটল, আসিস না। চলো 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 পাল্টা।